আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আর ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে যারা একদম চিপ প্রাইসে জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট এবং শার্ট কিনতে চাচ্ছেন, আজকের ব্লগটা শুধুমাত্র তাদের জন্য। আর আজকের ব্লগে আমার পাশে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই দোকানের ওনার নাম হচ্ছে হিমু ভাই। তো হিমু ভাই কেমন আছেন আপনি? জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভালো আছি। হিমু ভাই, আমি সবার প্রথমে আপনার দোকানের অ্যাড্রেসটা আপনার কাছ থেকে শুনবো। জি আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ইউটার্ন নিউ সুপার মার্কেটের ৩য় তলায় গোল চক্করে ১০ নম্বর দোকান। আপনি একদম সহজে চলে আসতে পারবেন আপনারা। হিমু ভাই, আমরা কি শুরু করবো? জি হ্যাঁ অবশ্যই। আপনি প্রথম কোন প্যান্টটা আমাদের দেখাবেন? প্রথমে আমি দেখাচ্ছি আপনাদের আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, লাইট কালার জিন্সগুলা বর্তমানে এগুলো খুব ভালো চলতেছে, বর্তমানে খুব ভালো চলে না? জি এই যে প্যান্টটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে গ্যান্ডিং যে প্যান্টগুলো নর্মালি, এবং এইদিকে তাকাবেন এখানে কিন্তু ইন্ডিয়ার কিন্তু সব কিছু দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ান প্যান্ট যেগুলো, এগুলো অনেক সুন্দর, ঠিক আছে? বা এগুলো আপনি পরলে পরার লুকিংটা আপনার অনেক সুন্দর আসে, সুন্দর আসবে। এই একটা প্যান্ট দেখাইলাম, আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাকে ব্লুর ভিতরে। আর এটার প্যান্টের প্রাইসটা কত হবে? এটা প্যান্টের প্রাইস নর্মালি তো আমরা ১২-১৩০০ সর্বনিম্ন প্রাইস আর কি। আর যারা আপনার ব্লকের মাধ্যমে, হ্যাঁ ব্লকের মাধ্যমে যারা আসবেন তাদের কাছে অবশ্যই কম রাখবো, 1000 রাখবো তাদের কাছ থেকে, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমরা অনেক চিপ প্রাইসে বলছে ভাই আমাদের ব্লকের মাধ্যমে যদি আসেন। হ্যাঁ ব্লকের মাধ্যমে। তারপর আমরা কি দেখবো প্যান্ট? তারপর আপনাকে ইন্ডিয়ান আরেকটা জিন্স দেখাচ্ছি, এটাও আপনার গ্যান্ডিং প্যান্টগুলা, এগুলা বর্তমানে এগুলার খুব চাহিদা এবং এগুলো আপনার অ্যাভেলেবেল না এগুলা, ঠিক আছে? অ্যাভেলেবেল না। এবং এই প্যান্টটা টোটালি একটু ডিজাইনটা একটু ডিফারেন্স, ঠিক আছে? আপনার ডিজাইনটা একটু ডিফারেন্স এবং ভিতরে আপনার এই যে দেখেন, ভিতরে কিন্তু আপনার কাপড় দেওয়া আছে, বিভিন্ন কালারের আপনার কাপড় দেওয়া আছে ভিতরে, ঠিক আছে? এবং এই প্যান্টগুলো আপনার বর্তমানে চাহিদা বেশি, এগুলো আমরা বিক্রি করি আপনার সর্বনিম্ন ১৫০০ টাকা। আর যারা আপনার ব্লকের মাধ্যমে আসবেন তাদের জন্য অবশ্যই কম রাখবো, ১০০০ টাকায় রাখবো। ১০০০ টাকা রাখবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই আমার ব্লগের মাধ্যমে ৫০০ টাকা স্যার অর্ডার করে দিয়েছে। এবং তারপর আমরা কি দেখবো ভাইয়া? তারপরে আরেকটা কালার দেখাচ্ছি, মানে ৩টা কালারে আপনার এই জিনিসগুলো এখন বর্তমানে রানিং বেশি। হ্যাঁ, এবং এগুলোর চাহিদা বেশি, কাস্টমার এই প্যান্টগুলো, হ্যাঁ কাস্টমার এই প্যান্টগুলো আপনার বর্তমানে একটু বেশি চাহিদা, যার কারণ কাস্টমার একটু বেশি চাচ্ছে। এই দেখেন প্যান্টগুলো, ঠিক আছে? এগুলো লুকিংটা দেখেন আপনি। এগুলো আমরা বিক্রি করে আপনার ১২০০ করে নর্মালি, সর্বনিম্ন প্রাইস ১২০০ টাকা। কিন্তু যারা আপনার ব্লকের মাধ্যমে আসবে তাদের কাছে অবশ্যই। আচ্ছা ভাইয়া, এগুলো আপনার জন্য সাইজ কি রকম পাওয়া যাবে? হ্যাঁ এগুলো সাইজ, হ্যাঁ ভালো কথা বলছেন আপনি, সাইজ এগুলো ২৮ থেকে আমরা ৩৬ পর্যন্ত দিতে পারি। ২৮ থেকে ৩৬ পর্যন্ত আপনি সাইজ দিয়ে থাকেন। অনেকগুলো সাইজ দিয়ে আপনারা সাইজ আছে। আর আপনার জন্য এই প্যান্টটা কি স্টিচ? হ্যাঁ, এবং প্রত্যেকটা ফ্যান আপনার মনে করেন যে পুরাই স্টিচ। আর কাপড় যেটা দেখতেছেন, কাপড় এগুলো হচ্ছে সম্পূর্ণ ডেনিম কাপড়, বাইরের কাপড়, চায়না কাপড়। গরমের জন্য বেস্ট হবে সম্ভবত। হ্যাঁ গরমের জন্য অবশ্যই বেস্ট হবে, আপনার ইউজভাবে পড়তে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা কি দেখবো? তারপরে আপনার যারা আপনার বড় কোমরের প্যান্ট পাচ্ছেন না তাদের জন্য আমাদের কাছে একটু নতুন একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ন্যারো শেপের। এগুলো অ্যাভেলেবেল না, আপনারা যারা আসবেন তাহলে ব্লকের মাধ্যমে যারা আসবেন তারা অবশ্যই পাবেন। যাদের কোমর বেশি বড়, ৩৮ কোমর এবং আপনার ৪০ কোমর, যারা প্যান্ট খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আমাদের এখানে চলে আসবেন, তারা প্যান্ট পাবেন। এই ধরনের কোয়ালিটির প্যান্টগুলো, আচ্ছা এই যে দেখেন এই ধরনের কোয়ালিটির প্যান্টগুলো পাবেন তারা বড় কোমর। এই যে ব্যাক সাইডটাও দেখেন, এটাও সাইজ अवेलेबल 28 থেকে 36। হ্যাঁ, এবং এটা একদম স্টিচ, আপনি এটা পরে ঘুমাতেও পারবেন। আচ্ছা, একদম স্টিচ। হ্যাঁ একদম পুরো স্টিচ এগুলো, ঠিক আছে? আর একটা কথা, কালারের যে একটা ঝামেলা থাকে, এবং কালারের যে ঝামেলাটা, এগুলার কালার যাবে না, কারণ এগুলা কালার করা প্যান্ট না। কালার করা প্যান্ট হইলে আপনার এগুলো সবকিছু কালার হয়ে যাবে, ঠিক আছে? এগুলা কালার করা প্যান্ট না। আর আরেকটা প্যান্ট দেখাচ্ছি আপনাকে লাইট কালার, যেহেতু বর্তমানে আপনার লাইট কালার চাহিদাটা বেশি, এর জন্য আমরা লাইট কালারের কালেকশনও আছে আমাদের কাছে। লাইট কালারের জন্য চলে আসতে পারবেন এই যে গ্যান্ডিংয়ের ভিতরে। যারা বড় কোমর খুঁজতেছেন তাদের জন্য আমাদের এইগুলা। আচ্ছা, এটার কোমর কত হবে? এটা কোমর আমরা ৪০ পর্যন্ত দিতে পারবো। ৪০ কত থেকে কত? আপনার ২৯ থেকে ৪০ পর্যন্ত দিতে 29 থেকে 40 দিতে পারবে। ৪০ দিতে পারবো। এটার প্রাইস কত? এগুলোর প্রাইস নর্মালি আমরা ১০০০ করে বিক্রি করি। তো যারা আপনার ব্লকের মাধ্যমে আসবে তাদের কাছে আমরা ৭০০ টাকা রাখতে পারবো। ৭০০ টাকা রাখতে পারবো। এর কম রাখতে পারবো না, ৭০০ পর্যন্ত রাখতে পারবো। এই প্যান্টটা কোথা থেকে আসছে? এগুলো হচ্ছে আপনার এক্সপোর্টের হাই কোয়ালিটির যে ফ্যানগুলো আছে, এগুলো আমার কালেকশন করে নিয়ে আসছি। এবং এই যে ব্র্যান্ড এখানে দেওয়া আছে, এই যে সুপার স্ক্যানিয়া, ঠিক আছে? সুপার স্ক্যানিয়া। আচ্ছা, এটার প্রাইস কত বললেন ভাই? এগুলোর প্রাইস বলছি আমরা ৭০০ টাকা করে রাখবো। যারা আপনার ব্লকের মাধ্যমে আসবে তাদের কাছে আমরা ৭০০ করে রাখবো। সাইজ এটা 29 থেকে 40 পর্যন্ত। 29 থেকে হ্যাঁ 40 পর্যন্ত আচ্ছা, আছে। তারপর আমরা কি দেখব ভাই প্যান্ট? আচ্ছা, তারপর আপনি দেখতে পারেন গ্যাবার্ডিং যে কালেকশনগুলো আছে আমাদের এখানে, গ্যাবার্ডিং প্যান্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো দিচ্ছি। আপনার প্রত্যেকটা ফ্যান
আপনার ব্লকের মাধ্যমে যারা আসবে তাদের কাছে আমরা 500 টাকা করে রাখতে পারবো। 500 টাকা করে রাখতে পারবেন। আচ্ছা এগুলো কি সব সাইজ अवेलेबल? হ্যাঁ, এগুলা সাইজ আপনার 29 থেকে আপনার 36 পর্যন্ত अवेलेबल সাইজ দেওয়া যাবে। 29 থেকে 36 পর্যন্ত अवेलेबल সাইজ দেওয়া যাবে। अवेलेबल সাইজ দেওয়া যাবে। ঠিক আছে ভাই। আর তারপর যে হলো প্রাইস বলেন 500 টাকা। প্রাইস পড়বে আপনার 500 করে। 500 করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া তারপর আমরা কি দেখবো? তারপর আমরা শার্ট দেখবো, কারণ আমাদের এখানে কিছু এক্সক্লুসিভ কিছু শার্ট আছে। আচ্ছা, আপনার এক কিছু কালারের প্রিন্টের শার্ট, বা তারপর এক কালারের, হ্যাঁ এক কালার বা আপনার প্রিন্টের। এই যে এক কালার যে শার্টগুলো দেখতেছেন, ওখান থেকে আরো কিছু শার্ট এক কালার যে শার্টগুলো দেখতেছেন এখানে ডিসপ্লেতে অনেক কম দেওয়া আছে, ঠিক আছে। এবং আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই আসতে পারেন। এবং আচ্ছা এগুলোর কিছু টি-শার্ট আপনাদের হাতে নিয়ে যদি শার্ট যদি দেখাতেন আমাদেরকে। হ্যাঁ অবশ্যই। ভালো প্রিন্ট কোয়ালিটি বা এক কালারের শার্টগুলো। এই যে এক কালারে এই যে আপনাকে কয়টা শার্ট দেখাচ্ছি আমি। জি। এই যে এই শার্টগুলোর আপনার ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো ফ্যাব্রিক্স, ঠিক আছে, এবং কটন। এগুলো পরে আপনারা মজা পাবেন না এবং রাত্রে ঘুমাইতেও পারবেন এইসব শার্ট পরে। কটনের শার্ট তো। আর এটার কালার কি একটাই হবে? এগুলোর কালার আছে আপনার প্রায় 15-20টা কালার আছে। 15-20টা কালার আছে। 15-20টা কালার আছে এবং সাইজ আছে। আচ্ছা এটা কোন জায়গা থেকে তো ইনপুট হয় এই শার্টটা? এগুলা নরমালি কাপড়গুলো হচ্ছে বাইরের, এগুলো আমরা নিজেরাই এগুলো সিলাই, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানা থেকে, ঠিক আছে। আপনার ব্লকের মাধ্যমে আসবে, জি। তাদের জন্য আমরা স্পেশাল ছাড় দেব, 400 করে রাখবো সর্বনিম্ন প্রাইস। 400 টাকা করে রাখবেন। এগুলো আমরা নরমালি 500-600 বিক্রি করি। 500 যারা আপনার ব্লকের মাধ্যমে আসবে তাদের জন্য 400 টাকা করে রাখবো, ঠিক আচ্ছা আছে। তারপরে একটা শার্ট দেখে নেব। তারপরে এই আরেকটা শার্ট দেখতে পারেন, এই যে। আচ্ছা এটা কি কালার উঠবে এরকম কিছু? না, কালার ওঠার মতো ফেব্রিক্স না, এগুলা কোনো কালার উঠবে না। এবং এগুলা সাইজ আছে আপনার মিডিয়াম, এল, এক্সেল সাইজ দিতে পারবো আমরা, ঠিক আছে। তিনটা সাইজ হবে? হ্যাঁ 3টা সাইজ হবে। এই একটা শার্ট দেখতে পারেন, শার্টটা অনেক সুন্দর। আচ্ছা ওই যে লাল শার্টের প্রাইসটা কত বললেন? লাল শার্টটা আপনার সেম প্রাইসে রাখবো, 400 400 করে। হ্যাঁ 400 টাকা করে রাখবো। এবং এখানে যে শার্টগুলো দেখতেছেন এগুলা 400 করে রাখবো। 400 করে। আচ্ছা তোমার পিছনে ওই যে শার্টটা দাও, এই যে এই কাপড়গুলো দেখেন, এগুলো সেম ফেব্রিক্স, ঠিক আছে। সেম প্রাইস। আচ্ছা ভাই এবার আমরা কিছু প্রিন্টের শার্ট দেখি। আচ্ছা প্রিন্ট আরেকটা এক কালার একটা শার্ট দেখাই, এই যে শার্টটা দেখেন, জি ভাইয়া। এই যে এই একটা শার্ট আছে। তো শার্টটা তো অনেক সুন্দর। হ্যাঁ এই শার্টগুলো যদি আপনার নর্মালি আপনার যারা কলেজে স্টুডেন্ট আছেন নর্মালি ইউজ করতে পারবেন, অফিসিয়ালও ইউজ করতে পারবেন। এগুলোর ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো এবং আপনি গরমে নর্মালি ইউজ করতে পারবেন। এই যে দেখেন একদম হালকা টিস্যু কাপড় যেটা বলে, টিস্যু কাপড় যেটা। এগুলো পরে অনেক মজা পাবেন। এই শার্টগুলো আমরা নর্মালি 700 টাকা করে বিক্রি করি। যারা আপনার ব্লকের মাধ্যমে আসবে তাদের কাছে 500 টাকা করে রাখবো, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা কি দেখবো? এই প্রিন্টের কালার। হ্যাঁ প্রিন্টের কিছু শার্ট দেখাচ্ছি। আচ্ছা প্রিন্টের শার্ট লাও, এন থেকে 3-4টা শার্ট দাও প্রিন্টের। আমরা একটা প্রিন্টের শার্ট হ্যাঁ দেখবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি প্রিন্টের শার্ট। বর্তমানে আপনার প্রিন্টের শার্টের আপনার যথেষ্ট চাহিদা আছে মার্কেটে। আপনাদের কথা আমরা মাথায় রেখে ওই ধরনের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে প্রিন্টের যে শার্টগুলো দেখতেছেন এই শার্টগুলো নর্মালি আমাদের কাছ থেকে আপনারা এসে নিতে পারবেন। এগুলোরও সেম সাইজ মিডিয়াম, এল, এক্সেল। আর এই শার্টগুলো আপনার প্রাইস রাখবো, এগুলো আপনার নর্মালি বিক্রি করি 700 টাকা করে। তো আপনারা যারা আসবেন ইউটিউব থেকে তাদের জন্য আমরা 400 করে রাখবো। কিছু শার্ট আছে 500 করে রাখবো, ঠিক আছে। কিছু 400 টাকা করে আমার ব্লগের মাধ্যমে যদি আসে আপনার চ্যানেলের নাম বলে 400 টাকা করে রাখবেন। হ্যাঁ 400 করে রাখবো। আর কিছু শার্ট আছে 500 করে রাখবো। কিছু শার্ট আছে 500। তার মধ্যে এই যে আচ্ছা একটা শার্ট ভাইয়া আছে, এইটার কালার কি একটাই হবে? এটার কালার আছে হ্যাঁ 2-3টা কালারই আছে এগুলা। কি হ্যাঁ কি কালার হবে একটু বলতে পারেন? কালার হবে ব্ল্যাক হবে আপনার, হোয়াইট হবে, আর এই যে এই কালারটা হবে, ঠিক আছে। এই তিনটা। আর এই একটা শার্ট দেখতে পারেন আপনার প্রিন্টের ভিতরে। এগুলোর কাপড়গুলো অনেক ভালো, আপনার নর্মালি এগুলোর কোনো কালার যাবে না এবং কাপড় কোয়ালিটি আপনার ফিনিশিং অনেক ভালো। এবং আরেকটা জিনিস, এগুলো আমাদের সিলের যে ফিনিশিংগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ডাবল সেলাই দেওয়া আছে, ঠিক আছে, নর্মাল কোনো সেলাই না। এবং আপনারা নর্মালি ইউজ করতে পারবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর, বর্তমানে এগুলো খুব চাহিদা। এটা প্রাইস সেম 400 টাকা? হ্যাঁ সেম প্রাইস 400 করে এগুলো। হ্যাঁ আবার এগুলার স্টক সীমিত, আপনি সবসময় এগুলো পাবেন না। তবে আমাদের প্রিন্টের আপনার কালেকশন সবসময় পাইবেন। নতুন নতুন যে প্রিন্টগুলো মার্কেটে আপনার আসে দোকানে শার্ট যে করা আছে সবগুলো अवेलेबल সাইজ হবে, প্যান্টেরও अवेलेबल সাইজ। অ্যাভেলেবেল সাইজ হবে। হ্যাঁ আচ্ছা ফ্রেন্ডস আপনারা যদি আসেন আপনারা এই যে। শার্ট প্যান্ট সবগুলোরই अवेलेबल সাইজ পাবেন। আপনি যে সাইজটা আপনার দরকার সেই সাইজটা আপনি পাবেন। আর ভাইয়া আসলে অনেক কালেকশন আছে, এগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর আপনারা যদি আসেন ফ্রেন্ডস আপনারা আসে এখানে দেখে নেবেন, এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা এগুলো জাস্টিফাই করে নেবেন। আর আমার ব্লগের মাধ্যমে যদি আসেন আপনারা অনেকটাই অনার পাবেন, ছাড় পাবেন। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করতে পারছি। তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, অবশ্যই আপনার সাথে কথা বলে ভালো লাগছে অবশ্যই। জি ভাইয়া, আল্লাহ হাফেজ।